हरे कृष्णा जय श्री राधे। ओम अज्ञान तिमिरंधस्य ज्ञानांजन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। वंदे अहम् श्री गुरो श्रीजुत पदकमलम श्री गुरुन वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगन रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्री राधा कृष्ण पादन सहगन ललिता श्री विशाखा नितांश्च। नमः ओं विष्णु पादाय कृष्ण प्रेष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामी नीति नामिने। नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे। आज अनुलंबित भुजौ कनकावदातौ संकीर्तनै कपितरौ कमलायताक्षौ विश्वम्भरौ द्विजवरौ जुगधर्म पालौ वंदे जगत प्रिय करौ करुणावतारौ। आराध्य भगवान ब्रज सततनय तद्ध्याम वृंदावनम काचिद उपासना वजवधुवर्गेण जा कल्पिता श्रीमद्भागवते महामुने कृते किंबा परेरिश्वर। श्री चैतन्य मतभेदम तत्र आदर न पर। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि श्री गौरभक्तवृंद। हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। ओं नमो भगवते वासुदेवाय ओं नमो भगवते वासुदेवाय ओं नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयं उदीरये। तमादिदेवं करुणानिधानं तमालवर्णं सुहितावतारं अपार संसार समुद्र सेतुं भजामहे भागवत स्वरूपं। गंथराज श्रीमद्भागवतम चतुर्थ स्कंधे अष्टादश अध्याय सप्तविंशति श्लोक थेके एई अध्यायेर आज के अंतिम क्लास। आलोचना प्रसंग पृथु महाराज कर्तृक पृथ्वी दहन। से उपलक्षे 747 भागवत रसमाधुरी सेमिनार सेमिनारे उपस्थित समस्त भक्तमंडली ममतामयी मातृमंडली सकल के जानाई आंतर्जातिक कृष्ण भावनामित संघ तथा इस्कन भागवत रसमाधुरी ग्रुपर पक्ष के आंतरिक प्रीति शुभेच्छा एवं अभिनंदन।
गुरु प्रणाम। नमः ओं विष्णु पादाय कृष्ण प्रेष्ठाय भूतले श्रीमते जय पताका स्वामी नित्य नामिने। नमाचार्य पादाय निताय कृपा प्रदायिने गौर कथा धामदाय नगर ग्राम तारिने। भागवत महत्व कथा भागवतस्यापि नित्यं भवति जद गृहे तद गृहं तीर्थ रूपमि वसतां पापनाशनम। जे गृह श्रीमद् भागवतेर पाठ है से गृह तीर्थेर रूप धारण करे एवं जारा सेखाने बास करे तादेर समस्त पाप नष्ट होए जाए। आलोचना प्रसंग सप्तविंशति श्लोक थेके एवं पित्थादयो पित्थिम अन्नादा सन्नमात्मनः दोहवत सादि भेदेन क्षीर भेदं कुरुद्दः। एवं पित्थादयो पित्थिम अन्नादा सन्नमात्मनः दोहवत सादि भेदेन क्षीर भेदं कुरुद्दः। मैत्री ऋषि बोलछेन हे कुरुश्रेष्ठ विदुर एइभावे पृथु प्रमुख अन्नभोजी जीवेरा भिन्न भिन्न वत्स सृष्टि करे भिन्न भिन्न दोहन पात्रे तादेर अभीष्ट खाद्य रूप दुग्ध दोहन करेछिलेन। तो एखाने दुग्ध अर्थे जार जा प्रयोजनीय वस्तु एर आगे आमरा आलोचना करेछी एकदम 13 श्लोक थेके ना 14 श्लोक थेके ऋषिरा ज्ञान दोहन करेछेन तारपरे देवतारा समरस अमृत दोहन करेछेन दैत्य दानवेरा सुरा आसोपान दोहन करेछेन एवं अप्सरा गंधर्वरा संगीत कला सौंदर्य दोहन करेछेन एवं अर्जमा पितृगण कव्य दोहन करेछेन सिद्धलोकवासीरा तारा अनिमा आदि अष्ट जगसिद्धि दोहन करेछेन एवं मोहन विद्या किम पुरुषेरा दोहन करेछेन जक्ष पिशाचेरा मांस रक्त मद्य दोहन करेछेन सर्पयुक्त फनाजुक्त सर्प फनाविहीन सर्प सर्पेरा तारा तारा विष दोहन करेछेन एवं सिंहादि व्याघ्ररा मांस दोहन करेछेन तृणभोजी प्राणीरा तृण दोहन करेछेन बटवृक्षरा रस दोहन करेछेन एवं सबशेषे वर्णना करा हलो जे प्रत्येकेर स्वस्व जातिर स्वस्व वर्णेर लोकेरा तादेर निजेर निजेर वस्तु दोहन करलेन। तो एखाने शेष करा आछे एवं एइभावे पृथादय पृथु आदि मनुष्यरा पृथ्वीन आनदा सन्नमात तारा अन्न जातीय भिन्न भिन्न वस्तु दोहन करेछेन दोहवत सादि भेषेन क्षीर भेदं कुरुद्ध। हे कुरुद्ध परीक्षित महाराज विदुर প্রত্যেকের যা যা দরকার এই পৃথিবী থেকে পাওয়া যাবে। এই পৃথিবী যার উপরে আমরা অবস্থান করছি যার আশ্রয়ে আমরা রয়েছি
ततो मही पति प्रीत सर्व काम दुखां पृथु दुहित्रित्ते चकारे मम प्रेमना द्रुहित्री वत्सल। ततो मही पति प्रीत सर्व काम दुखां पृथु दुहित्रित्ते चकारे मम प्रेमना द्रुहित्री वत्सल। तारपर पृथ्वी समस्त जीव देर विभिन्न प्रकार आहार्य प्रदान करेछिलेन बोले पितु महाराज अत्यंत सन्तुष्ट होयेछिलेन। पजारा जीवेरा खुशी होले भगवान खुशी, आर भगवान के खुशी करते पारले आमरा खुशी। भगवान के खुशी करते पारले जीवने खुशी हर पंथा जे भगवान के खुशी करते पारले। तो ये से कथा बला है जीवेदेर केना समस्त जीव हच्छेन भगवानेर सन्तान। समस्त जीव हच्छेन जीव भगवानेर सन्तान से हिसाबे सकल के सन्तुष्ट देखे भगवानो सन्तुष्ट हयेछे। एटा एकटा बड़ जिनिस, भगवान के सन्तुष्ट करते पारले आमरा खुशी और आमादेर खुशी देखे भगवान खुशी। ए खुशीर एकटा प्रतियोगिता वृंदावने देखा जाए। श्रीमती राधारानी गोपीरा तारा सुंदर करे निजेके सिंगार करतें। केन सिंगार करतें ना आमादेर सिंगार देखे भगवान खुशी हबे आर भगवान के खुशी देखे गोपीरा खुशी होतें। एइजन्य एटा खुशी खुशी करार प्रतियोगिता एवं खुशी हवार प्रतियोगिता। एइ जगते काउके खुशी देखले मानुष खुशी है ना, किन्तु এই জগতে প্রতিযোগিতা। একজন বলছেন আমাদের জাতীয় খেলা কাবাডি, কাবাডি কেন জানো না? কাবাডি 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 কোথায় তুমি যাবে অন্য দলের কাছে ছুঁয়ে চলে আসবে, তারা তোমার পা ধরে টানবে। তার মানে এই জগতে এই ভারতে আমরা কেউ যদি একটু উন্নতি করি জীবনে পিছনে লোক লেগে যাবে, এই তুমি আমাদের মধ্যে থেকে তুমি এতটা উন্নতি করবে এটা মেনে নেওয়া যাবে? পা ধরে টান দেবে, এই নিচে নামো, পিছনে লেগে যাবে। সেই জন্য হচ্ছে কাবাডি। তো কিন্তু চিন্ময় জগতে সম্পূর্ণ আলাদা, সেখানে সবাইকে সবাই সবাইকে খুশি দেখতে চায়, অন্যের আনন্দ দেখে তার আনন্দ। আর সেই সেই যোগ্যতা সেই গুণাবলীগুলো অবশ্যই জীবনে অর্জন করা যায়। কিভাবে না? ভাগবত শ্রবণ, ভাগবত পাঠ, ভাগবতের শিক্ষাকে হৃদয়ে ধারণ করলে ধীরে ধীরে সেই গুণে গুণান্বিত হওয়া যায়। ভাগবতের শুরুতে বলা হয়েছে নির্মত সরানাম সতাম, এই ভাগবতম কেবল নির্মৎসর ব্যক্তিরাই উপলব্ধি করতে পারবে। নির্মৎসর ব্যক্তিরাই, কিন্তু নির্মৎসর মানে হিংসা মুক্ত। এখন আপনি বলবেন আমি তো নির্মৎসর নই, আমি তো মাৎসর্য যুক্ত,
আমার ভিতরে কত হিংসা আদি কুগুণাবলী রয়েছে, কিন্তু ভাগবতম পড়তে পড়তে সেই হিংসা থেকে মুক্ত হওয়া সম্ভব। যাই হোক, এখানে বলছেন প্রীত মহাপতি প্রীত, কেন প্রীত? সর্বকাম দুঘাং পৃথু, জীবেদের আমি তাদের আহার, তাদের প্রয়োজনীয় বস্তু আমি দিতে পেরেছি। অপরের সেবা করলে তার ভিতরে একটা সুখ অনুভব করা যায়, এটাই ভাগবতমের শিক্ষা, সুখ অনুভব করে। তত মহীপতি প্রীত সর্বকাম দুঃখাং পৃথু দ্রোহিতেত্রে চকারে মাম প্রেম না দ্রোহিত্রী বৎসল। তিনি অত্যন্ত স্নেহপরায়ণ হয়ে পৃথিবীকে দুহিতৃত্বে বরণ করেছিলেন। চূর্ণয়ন সধনু স্কট্যা গিরি কুটানি রাজরাট ভূমণ্ডলমিদং বৈন্যা প্রায়শ্চক্রে সমং বিভো। চূর্ণয়ন সধনু স্কট্যা গিরি কুটানি রাজরাট ভূমণ্ডলমিদং বৈন্যা প্রায়শ্চক্রে সমং বিভো। তারপর রাজধিরাজ মহারাজ পৃথু তার ধনুকের শক্তির দ্বারা গিরিপর্বত চূর্ণ বিচূর্ণ করে পৃথিবী পৃষ্ঠে সমতল করেছিলেন, তারই কৃপায় পৃথিবী প্রায় সমতল হয়েছে। আবার তো পর্বত টিলায় আবার পরিণত হয়েছে, পুরো পৃথিবী সমতল হয়েছিল, কিছু কিছু রাখা হয়েছিল পর্বত পৃথিবীর সৌন্দর্যের জন্য। এখন তো ভারতেরই অনেকটা পাহাড় পর্বত মরুভূমিতে পরিণত হয়ে গেছে, কিছু উর্বর জায়গায় যেখানে ফসল রবি শস্য ধান গম ভুট্টা আদি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় তিন ফসলও হচ্ছে, তিন ফসল, হ্যাঁ, বোরো চাষ, তারপরে আমন চাষ, তারপরে সবজি চাষ, তিন ফসল অনেক জায়গা হচ্ছে, কিন্তু কোথাও কোথাও জায়গায় এক ফসল, কোথাও কোথাও কিছুই হচ্ছে না, জলের অভাবে মরুভূমি হয়ে গেছে। কেননা পৃথিবীর উপরে আবার পাশবিক অত্যাচার চলছে, এই পৃথিবীতে কত গোবধ হচ্ছে, পশু হত্যা হচ্ছে, মদ্যপান চুরি, যার ফলে পৃথিবী আবার শস্যদানা সব লুকিয়ে রেখে দিচ্ছে। সাধারণ পৃথিবীর পার্বত্য অংশগুলি বজ্রাঘাতে সমতল করা হয়, সাধারণ সেটি স্বর্গলোকের দেবরাজ ইন্দ্রের কার্য, কিন্তু ভগবানের অবতার পৃথু মহারাজ সেই জন্য ইন্দ্রের প্রতীক্ষা করেননি, তিনি নিজেই তার সুদৃঢ় ধনুকের দ্বারা সেই কার্য সম্পন্ন করেছিলেন। ইন্দ্র বজ্র দিয়ে পাহাড়কে পর্বতকে চূর্ণ বিচূর্ণ করেন, কিন্তু পৃথু মহারাজ তার নিজের দায়িত্বে এটা গ্রহণ করেছিলেন। কেন না অথাস্মিন ভগবান বৈন্য প্রজানাং বৃত্তি দ পিতা নিবাসান কল্পয়ান চক্রে তত্র তত্র যথার্হত। অথাস্মিন ভগবান বৈন্য প্রজানাং বৃত্তি দ পিতা নিবাসান কল্পয়ান চক্রে তত্র তত্র যথার্হত। রাজ্যের সমস্ত প্রজাদের কাছে পিতু মহারাজ ছিলেন ঠিক যেমন পিতার মতো অভিভাবক, পিতার মতো না শাস্ত্রে বলা হয়েছে, কিন্তু রাজা পিতা, পঞ্চ পিতার মধ্যে রাজা একজন পিতা, গুরু পিতা, শ্বশুর পিতা, নিজের জন্মদাতা পিতা, ব্রাহ্মণ পিতা, পিতা রাজা পিতা। তাই তাদের জীবিকা নির্বাহের জন্য উপযুক্ত বৃত্তি প্রদানে তিনি ব্যস্ত ছিলেন, পৃথিবী বিষ্ট সমতল করার জন্য তাদের সকলের বৃত্তি
এবং বাসনা অনুসারে তিনি তাদের বাসস্থানের জন্য উপযুক্ত স্থান নির্দিষ্ট করে কার কোথায় বাস করতে হবে সেই নির্দিষ্ট স্থানও তিনি দিয়েছিলেন। বিভিন্ন বর্ণ এবং আশ্রম এবং বৃত্তি অনুসারে, বৃত্তি আমাদের দেশে কথা কথা দেখা যায় যেখানে চা চাষের প্রচলন রয়েছে, আসাম, ত্রিপুরা, বাংলাদেশের কিছু অংশ, আমাদের নর্থ বেঙ্গলের কিছু অংশ, সেখানে আসামে, ত্রিপুরা, নর্থ বেঙ্গল হলেও বিভিন্ন ভাষাভাষীর লোক দেখা যায়, উড়িয়া ভাষা, হিন্দি ভাষা। এর কারণ হচ্ছে সেখানকার যারা রাজ্যের দায়িত্বে ছিলেন তাদের বৃত্তি অনুসারে, মানে লেবার, তারা এসে এখানে কাজ করে খাক, সেখানে বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে তাদেরকে ওখানে বাসস্থান দেওয়া হয়েছিল। বা দেখা যায় ইট ভাটার কাছেও, বিভিন্ন ইট ভাটায় বিভিন্ন ধরনের লোক দেখা যায়, কারণ লেবার বিভিন্ন অঞ্চল থেকে এনে তাদেরকে সেখানে বসতি দিয়ে তাদেরকে সেই বৃত্তি প্রদান করা হয়েছিল। সেদিন এখানে বলা হয়েছে তাদের বৃত্তি অনুসারে তিনি তাদের বাসস্থানে পৌঁছে, যেরকম এখনও দেশ বিদেশে যেরকম আমি বৃন্দাবনে ভক্তদের নিয়ে ঘোরাচ্ছিলাম, একটা গ্রুপে বিভিন্ন জায়গার লোক আছে, তো বাঙালি লোক, নন বাঙালি, তো তাদের ভিতর দেখছিলাম বিভিন্ন অঞ্চলে, বাঙালি লোক হলেও সে এসছে আমেরিকা থেকে বৃন্দাবন ট্যুরের জন্য। এখন ওখানে একটা বৃত্তি কাজ পেয়ে ওখানে থেকে গেছেন, ওখানেই ওর বাসস্থান, ওখানে ছেলে মেয়ে করতে করতে জেনারেশন তৈরি হয়ে গেল। গুজরাটের লোক বাংলায়, বাংলার লোক গুজরাটে। আমি সুরাটে ছিলাম, সুরাটটা গুজরাটে, প্রচুর বাঙালি লোক। বৃত্তি অনুসারে তারা সোনার কাজ জানে, সোনার কাজের জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে ওখানে। ধীরে ধীরে নিজেরা সোনার কাজ করতে করতে নিজেরাই দোকান গেড়ে বসে আছেন বৃত্তি অনুসারে এবং তার বাসনা অনুসারে। আমি এখানে সংসার চালানোর জন্য যথেষ্ট ইনকাম উপায় করতে পারছি, আমার অন্য জায়গায় চলে যাই, ওখানে গিয়ে বৃত্তি পেয়ে ওখানে থেকেই গেলেন। গ্রামান পুর পত্তনানি দুর্গাণি বিবিধানি চ ঘোষান ব্রজান শশিবীরান আকরান খেট খর বটান। গ্রামান পুর পত্তনানি দুর্গাণি বিবিধানি চ ঘোষান ব্রজান শশিবীরা আনকান আন আকরান খেট খর বটান। এইভাবে পিতু মহারাজ বহু গ্রাম, নগর, পত্তন, দুর্গ, ঘষপল্লী, গোশালা, সেনানিবাস, খনি এবং গ্রাম, কৃষকদের গ্রাম, পাহাড়ি গ্রাম প্রভৃতি নির্মাণ করে দিয়েছিলেন। বহু কিছু তিনি স্থাপন করেছিলেন মানুষের সুবিধার জন্য, সকলের সুবিধার জন্য অনেক কিছু তাদের গড়ে দিয়েছিলেন। গ্রাম গ্রাম গ্রামে পানীয় জলের ব্যবস্থা, পুষ্করিণী, বাড়িঘর, উদ্যান তৈরি করে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছিলেন। যেরকম পিতু মহারাজ তিনি নবদ্বীপে এসেছিলেন, সত্যযুগের ঘটনা কিন্তু আলোচনা আছে,
তিনি নবদ্বীপে এসে এই সকলের জলাশয়ের জন্য বিশাল দিঘি খনন করেছিলেন। আর যখন দিঘি খনন করতে যাচ্ছিলেন মায়াপুরে নবদ্বীপে, সেখানে একটা জ্যোতি দর্শন করেছিলেন। সে জ্যোতির মধ্যে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখতে পেয়েছিলেন, দর্শন করেছিলেন। চৈতন্য মহাপ্রভু তাকে দর্শন দিয়েছিলেন, এই ভূমি হচ্ছে আমার নিত্যভূমি, এখানেই আমি কলিযুগে আবির্ভূত হয়ে প্রেম বিতরণ করি। সেই ভূমির খননের যে সুগন্ধ তিনি প্রাপ্ত হয়েছিলেন, বিশাল দিঘি, তো সেটা কুণ্ড নাম হচ্ছে পৃথুকুণ্ড। ঠিক আপনার মাসির বাড়ির পিছনে জায়গাটা, এখন তো ধীরে ধীরে কুণ্ডটা ভরাট হয়ে গেছে, তার ধান খেত হয়ে গেছে, এবং সেই পিতু মহারাজের কুণ্ডকে পরবর্তীকালে লক্ষণ সেন, বল্লাল সেন, লক্ষণ সেন ইতিহাসে নাম শুনবেন, বল্লাল সেন সেই কুণ্ডকে পুনরায় সংস্কার করেছিলেন, সেই জন্য সেই কুণ্ডের পরবর্তীকালে নাম হয় বল্লাল দিঘি। আরও পাড়ে যত লোকজন বাস করেন সেই জায়গার, সেই লোকজনের বাসস্থান ওই গ্রামের নাম হয়ে গেছে বল্লাল দিঘি, একটা পাড়া বা একটা অঞ্চলে পরিণত হয়েছে। তাই সেই সেই সত্যযুগের থেকেও এই ধাম প্রকাশিত, কিন্তু এই নবদ্বীপ ধাম সেই পৃথু মহারাজের সঙ্গে যুক্ত। তিনি গ্রাম, নগর, পত্তন, দুর্গ, ঘোষপল্লী ভগবানের সেবকেরা, ঘোষপল্লী গোশালা, বড় বড় গোশালা করা হয়েছিল। আর খনি, কৃষকদের গ্রাম, পাহাড়ি নিবাস, পাহাড়ের বিভিন্ন অঞ্চলে লোকজন, পাহাড়ে সাধারণত আদিবাসী জাতির লোকেরা বন জঙ্গলে শিকার করে, বন জঙ্গলের ফলমূল খেয়ে থাকবে, তারা ওই ধরনের এলাকা পছন্দ করে। আমরা ভ্রমণ করে দেখি বিভিন্ন ট্রাইবের এলাকা, এখনও আমাদের সরকার বিভিন্ন অঞ্চলে এই ধরনের লোকেদের বাসস্থান, যাদের বাসস্থান নেই তাদের জন্য বাসস্থান, ইনকামের বা তাদের জন্য প্লট, এই প্লটটা তোমার এখনো। তো পিতু মহারাজ প্রত্যেকের বর্ণ অনুযায়ী, প্রত্যেকের আশ্রম অনুযায়ী, প্রত্যেকের বৃত্তি অনুযায়ী, স্বভাব অনুযায়ী তাদের ভিন্ন ভিন্ন এলাকায় তাদের বাসস্থান এবং খামার, ক্ষেত এবং মানুষের বাসস্থানের সাথে সাথে বিভিন্ন পশু পাখি, গোশালা, হাট বাজার সব তিনি ব্যবস্থান করে দিয়েছিলেন। লাস্ট শ্লোক, প্রাক পিথরিহ নৈবৈশা পুর গ্রামাদি কল্পনা যথা সুখং বসন্তি স্ম তত্র তত্র কুতো ভয়া। প্রাক পিথরিহ নৈবেশা পুর গ্রামাদি কল্পনা যথা সুখং বসন্তি স্ম তত্র তত্র কুতো ভয়া। পিতু মহারাজের রাজত্বকালের পূর্বে এই ভূমণ্ডলে নগর, গ্রাম, গোচারণ ভূমি ইত্যাদির পরিকল্পিত ব্যবস্থা ছিল না। তে নগর, গ্রাম তৈরি করা হচ্ছে মানে কি? তার মানে আগে এগুলো ছিল না, গোটাটা তো পাহাড় হয়ে গেছিল, লোকে কোথায় কোথায় লুকে টুকে ছিল হয়তো। এখন সুন্দর করে পৃথিবীটাকে নগর, গ্রাম, ছোটোখাটো পাহাড়ি দিয়ে
সাজানো হচ্ছে। সেজন্য বলছেন পিতু মহারাজের রাজত্বকালের পূর্বে এই ভূমণ্ডলে নগর গ্রাম গোচারণ ভূমি ইত্যাদির পরিকল্পনা পরিকল্পিত ব্যবস্থা। দেখবেন এক একটা শহর পরিকল্পিত, যেরকম আমাদের কলকাতা কিছু কিছু এলাকা আছে রাজারহাট সল্টলেক পরিকল্পিত, সল্টলেকে দোতলার বেশি বাড়ি হবে না, রাজারহাটে পরিকল্পিতভাবে। তারপরে আমরা গেছিলাম জয়পুর, জয়পুর পিঙ্ক সিটি, সে কবেকার রাজাদের আমলের সিটি, সুন্দর করে সাজানো, একই কালার ঘর, ঘরগুলো একইভাবে তৈরি, একই ডিজাইন, দোকান, নগর, রাস্তা ঘাট সব একইভাবে। হ্যাঁ, এক একটা এলাকায় বা এক একজন ডেভেলপার তারা এক একটা এরিয়া ঘিরে নিয়ে তারা তাদের মতো করে ডেভেলপ করে, তাদের মতো করে একই রকমের বাড়ি, একই রকমের ফ্ল্যাট। হ্যাঁ, তারপরে তার সে হাউজিং প্রজেক্টে বিভিন্ন ধরনের সাজানো গোছানো গাছপালা, শিশুদের প্লেগ্রাউন্ড, সুইমিং পুল, মার্কেট, সব কিছু, সকলেই তাদের নিজেদের খেয়াল খুশি মতো এবং সুবিধা মতো তাদের বাসস্থান তৈরি করত। পিতু মহারাজের আগে এইরকম যে সাজানো পরিপাটি ছিল না এখানে। হ্যাঁ, মৈত্রেজি বলছেন তাদের নিজেদের মতো খেয়াল খুশি বাড়ি বানিয়েছে। আমি সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরেও দেখছিলাম সেখানে ব্যক্তিগত বাড়ি খুব কম আছে, কারণ একটা শহর একটাই দেশ, ছোট্ট শহর, এদিক ওদিক ঘুরলে 40 কিলোমিটার, এক ঘন্টায় আপনি পুরো দেশটাকে ঘুরে ফেলবেন, কারে কারে। হাওয়াই আড্ডা বা যা উড়োজাহাজে বিমানে নয়, কারে এক ঘন্টা আপনি ড্রাইভিং করেন, এই মাথা ওই মাথা ওই মাথা ওই মাথা ঘোরা হয়ে যাবে। খুব ধনী দেশ, কিন্তু কিন্তু সরকার তাকে কন্ট্রোল করছে, নিজে নিজে যদি বাড়ি বানানো হয় তো জায়গা কুলাবে না, তো অল্প একটু জায়গা, তাই সরকার থেকে বিশাল বিশাল বিল্ডিং হাউজিং প্রজেক্ট বানানো হয়েছে। সেখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আপনার সাধ্য অনুযায়ী আপনি 2 BHK নিতে পারেন, আপনি একটা বড় কি বলা যায় 2-3টা 4টা ফ্ল্যাটকে একসঙ্গে বানিয়ে নিতে পারেন, কিন্তু ওইর ভিতরে খুব রেয়ার নিজস্ব বাড়ি, ভিলা, বাড়ি মানে ভিলা খুব রেয়ার। এবং শুধু তাই না, যেহেতু দেশটার প্রচুর টাকা পয়সাও, কিন্তু রাস্তাঘাট সীমিত, সবাই যাতে গাড়ি কিনতে না পারে সেজন্য এমন একটা কানুন করা আছে, রোড ট্যাক্স, তারপরে ড্রাইভিং লাইসেন্স, তারপরে গাড়ি কেনার ট্যাক্স, GST এত হাই করা আছে যে যে কোনো মানুষ গাড়ি কিনতে পারবে না, গাড়ি বেশি গাড়ি হলে রাস্তা জাম হয়ে যাবে, সেই জন্য গাড়ি কিনতে ওরা উৎসাহিত দেয় না। খুব রেয়ার কোম্পানির কিছু গাড়ি আছে, কোম্পানি যারা বস তাদের জন্য কিছু গাড়ি আছে, সবাই গাড়ি কিনতে পারে না। আমি যখন যাই, ভক্তরা করে কি তাদের কোম্পানিতে সেই ছোট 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 লরি তাতে করে নিয়ে যায় বসিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে। তো তাহলে এত লোক পাবলিক ট্রান্সপোর্ট হচ্ছে কী করে, তারা কী করেছে, সরকারি বাস, শুধু বাস না, দোতলা বাস, এবং খুব কম খরচে এবং খুব ভিড় হয় না, সবাই যাতে চলতে পারে সেই জন্য এইভাবে তারা কন্ট্রোল করছে বাড়ি ঘর রাস্তাঘাট। আর এত সুন্দর সাজানো গাছপালা দিয়ে,
গাছের একটা শুকনো পাতা কি ময়লা রাস্তা পড়বে না, কিন্তু বৃষ্টি হোক ঝড় হোক একদম চকচকে পরিষ্কার। তোমার যেখানে মনে পড়লো যে পিতু মহারাজ আসার আগে মৈত্রেজি বলছেন, যেখানে সেখানে লোকে বাড়ি ঘর করে বসে পড়ত, কিন্তু পিতু মহারাজ আসার পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শহরটাকে তিনি করলেন। তার ফলে সব কিছু অবিনষ্ট ছিল, কিন্তু পিতু মহারাজের সময় থেকে পরিকল্পনা অনুসারে গ্রাম ও নগর পত্তনের ব্যবস্থা শুরু হয়। তাৎপর্য এই বর্ণনা থেকে বোঝা যায় শহর ও গ্রামের পরিকল্পনা নতুন নয়, তা চলে আসছে পিতু মহারাজের সমুদায় থেকে, পিতু মহারাজের সময় থেকে, পিতু মহারাজের পত্তন করেছেন। এমন নয় যে বর্তমান আমরা পড়াশোনা করে আর্কিটেক্ট শিখে আমরা এগুলো করতে শিখেছি, না ছিল তো। ভারতবর্ষে অত্যন্ত প্রাচীন নগরেও সুপরিকল্পিত ব্যবস্থা প্রত্যক্ষ হয়। শ্রীমৎ ভাগবতে এই প্রকার প্রাচীন নগরীর বহু বর্ণনা রয়েছে। এমনকি 5000 বছর আগেও শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা ছিল অত্যন্ত সুপরিকল্পিতভাবে সাজানো ছিল। মথুরা, হস্তিনাপুর, বর্তমান নতুন দিল্লি ইত্যাদি নগরীও ছিল অত্যন্ত সুন্দর পরিকল্পনা অনুসারে। অতএব পরিকল্পনা অনুসারে নগর এবং শহর নির্মাণ আধুনিক যুগে যুগে উদ্ভাবিত হয়নি, প্রাচীন যুগেই তা বর্তমান ছিল। ইতি শ্রীমৎ ভাগবতের চতুর্থ স্কন্ধে পিতু মহারাজ কর্তৃক পৃথিবী দহন নামক অষ্টাদশ অধ্যায়ের ভক্তি বিধান্ত তাৎপর্য। দ্বারকার কথা এসে গেল, দ্বারকা, দ্বারকা নগরী ভগবান কৃষ্ণ নিজে সেই জলের নিচে 16108টা প্রাসাদ তো নিজের ছিল, কারণ নিজের 16108 মহিষী ছিল। তারপরে পিতামাতাদের প্রাসাদ, তারপরে এই প্রাসাদকে পরিচালনা করার জন্য বিভিন্ন বর্ণের মানুষের আলাদা আলাদা ভিন্ন ভিন্ন প্রাসাদ, নগরী, মার্কেট, রাজধানী শ্রীমদ ভাগবতমে দশম স্কন্ধে আলোচনায় দেখা যায়। দশম স্কন্ধের আলোচনা সেখানে আমরা পড়ে বুঝতে পারি, সেখানে বর্ণনা করা হয়েছে যে মানুষের ভিতরে সেই পরিকল্পনা দেওয়া হয়েছে। তো সেই জন্য আমরা যাচ্ছি সামনের 20 তারিখে দ্বারকা নগরী, সেই ভগবান যেভাবে সুন্দর করে সাজিয়েছিলেন তার কিছু নিদর্শন ওখানে পাওয়া যায় এখন। তো যাই হোক, সেটা তো পরে যাব, এখন বৃন্দাবনে আজকে আমার লাস্ট ছিল বৃন্দাবনে। বৃন্দাবনের আজকেই আমরা বেরিয়ে যাব, দ্বারকার উদ্দেশ্যে আহমেদাবাদে 2-3 দিন থাকব। সে আহমেদাবাদ থেকে আমরা 2-3 দিন থেকে বৃন্দাবনে যাব, সরি দ্বারকা যাব। বৃন্দাবন ভালো লো, 3-4 দিনের এই ভ্রমণ, যমুনা নদীতে স্নান আর যমুনা দিয়ে ঘেরা পরিবেষ্টিত এই বৃন্দাবন ধাম, যেখানে 12টা বনের দ্বারা সুন্দরভাবে সুগঠিত। আপনারা শুনতে পাচ্ছেন ময়ূরের ডাক, যেখানে এই যমুনার পূর্ব পাড়ে ভদ্রবন, বেলবন, লহুয়াবন, ভাণ্ডেরবন, মহাবন, আমি এখানে বসে আছি চিন্তাহরণ ঘাটে, মহাবন, মহাবন এলাকা। আর পশ্চিম পাড়ি আছে 7টা বন, মধুবন, তালবন, কুমুদবন, বহুলাবন, কামবন, খদিরবন আর বৃন্দাবন। বৃন্দাবন একটা বন, 12 বন, কেশিঘাট, বংশীবট, দ্বাদশ কানন,
जहा सब लीला कईल श्री ब्रजेंद्र नंदन। वृंदावन प्रतिटा धूलिकना प्रतिटा गाछपाला प्रतिटा तृणलता भगवान चरण के स्पर्श कर गान आना भवा पगला विख्यात गान आज से बृंदावने बासी बाजे रे आज से बृंदावने बासी बाजे बाजे रे आज से नील जमुनाय जल भरीते जाए ललनाय एखनो बृंदावन से भाव बृंदावन उपलब्धि करा जाए। किन्तु एकटा जिनिस बृंदावने जखन नित्यानंद प्रभु बृंदावन भ्रमणे एसेछिलेन बृंदावनेर प्रत्येकटी मंदिरे तिनि कृष्ण ठाकुर के देखते पाननि। सब मंदिरे गिये जिज्ञासा करछेन कृष्ण कोथाय तखन बृंदावन बासीरा बोलछेन कृष्ण तो नवद्वीपे चले गेछे कृष्ण एखाने एखाने नेइ कृष्ण वृंदावने चले गेछेन सरि नवद्वीपे चले गेछेन। तो नित्यानंद प्रभु ये बृंदावन छेड़े तिनि नवद्वीपे गेलेन नवद्वीपे गिये कृष्णेर संगे मिलित होयेछिलेन चैतन्य ब्रजेंद्र नंदन जेई सचिसुत हईल से आर बलराम हईल नीताय। तो से बृंदावन धाम एखानकार भाव जखन आमरा राधारानी राधा सरि बर्षना परिक्रमा करछिलाम तखन सब छोट छोट ब्रजबासी बसला ए हरे कृष्ण बोलो बोले नहीं बोलूंगी बच्चारे बोले नहीं बोलूंगा नहीं बोलूंगी विभिन्न ऐले मेरे बोले क्यों नहीं बोलूंगा बोलोगे नहीं क्यों तक ओरा बोल से ए कृष्ण जी हमारी राधा रानी को छोड़ के चला गया यहाँ से ये राधा रानी को ब्रजवासी का धोखा दिए कृष्ण बोलते बोलते देखें मयूरों साड़ा दीचन सत्य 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 बृंदावने। तो जाए हो गए बृंदावन भाव बृंदावन रस हमारा ये बच्चर सब भक्त के लिए द्वारका जा सम्भवतः पर बच्चर आवार बृंदावन आसब पुजोते दर्शन करते प्राय हजार पाँचक लोग नहीं बृंदावन दर्शने आसब। जाए हो गोटा कैक प्रश्न आछे प्रश्न करेछेन सुप्रीति श्रीदेवी देवी दासी टक शोते आपनी बोलें श्रीकृष्ण एवं देवी दुर्गा देवी एक हिसाबे भाई बोन मर्ते दुर्गा देवीर आगमन घटे किभावे एवं भगवान किभावे बहिरंग शिक्षित हिसाबे महामायार प्रकाश करलें जदि क्लासे एकटु आलोचना करें उपकृत हब। भगवानेर बोन हिसाबे एसेछिलेन बृंदावन लीलाय सहयोगिता करार जन्य भगवान जाते तिनि देवकीर गर्भे आविर्भूत होते पारेन एवं देवकीर गर्भ थेके तिनि गोकुले चले जेते पारेन सेई जन्य दुर्गा देवीके एकटा नाटकेर मतो बोन हिसाबे लागानो होयेछिलो। किन्तु तिनि तो आद्यशक्ति महामाया भगवानेर निजेर शक्ति जखन थेके जगत सृष्टि होयेछे भगवान निजे मायाके स्पर्श करेन ना तिनि जखन ए जगत सृष्टि करते परिकल्पना करेन तखन तिनि सम्भूत्व प्राप्त हन शिव होये जान आर शिव एवं तार शक्ति दुर्गार मिलने ए जगत सृष्टि हय। एखाने आरेकटी कथाओ बहुबार आलोचना होयेछे
भगवान भगवान एक ही शक्ति विविध शक्ति भिन्न भिन्न भावे काज करे। भगवान जोगमय शक्ति अंतरंगा शक्ति राधारानी आह्लादिनी शक्ति आनंददायिनी शक्ति सेटा ब्रजे विस्तार। भगवान जे समस्त लीला संगठित है राधारानीर माध्यमे आबार सेई एक ही शक्ति बहिर्मुख जीवर का त्रिशूल धारिणी दुर्गा देवी त्रिशूल दे तीनटे शूलर द्वारा जगत के जिरिए रेखे जिरिए এই জগৎটা হচ্ছে ভগবানের জেলখানা। যেরকম কলকাতায় বা বিভিন্ন জেলায় জেলখানা আছে ঠিক সেই রকম ভগবানের সৃষ্টিতে এই জগৎটা হচ্ছে জেলখানা। এই জেলখানাতে আমরা রয়েছি দুর্গা দেবী ত্রিশূল দিয়ে আমাদের সকলকে বধ করে রেখেছেন। তার স্যাম্পল হচ্ছে মহিষাসুর। महिषर पेटे जन महिष चले बोले तार नाम महिषासुर ना असुर। असुर के जे भगवान के भूले गेछे भगवान आईनेर बिरोधिता करे तामरा सकली भगवान बिरुद्ध आचरण करे। भगवान जड़ा शक्ति दुर्ग दुर्गेते पतित हयेछे ताई दुर्गेर अधिष्ठात्री देवी ताई ताके बला है दुर्गा। দুর্গা তো সেই দুর্গা আবার একাধারে বৈষ্ণবী শিবের স্ত্রী বৈষ্ণবানাং যথাসম্ভু শিব শিবের স্ত্রী তো সেই হিসাবে তিনি বৈষ্ণবী মাতা। সেটাও আলোচনা করেছে দুই তিন প্রকার কৃপা নিয়ে আসেন। যারা জড় জগতে ভোগ করতে চায় তাদের ভোগ শক্তি দেন সেটা হচ্ছে মায়ের সকপট কৃপা। যারা বিষ্ণু ভক্ত তাদেরকে বিষ্ণু ভক্তি দান করেন নিষ্কপট কৃপা। আর যারা ধ্যান করে ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় তাদেরকে অনন্যগ্রহিণী কৃপা দেয়। তো যাই হোক, মায়ের কথা তো অনেক আলোচনা করেছি টকশোতে, তা আপনার প্রশ্ন অনুযায়ী এই উত্তরটা তৈরি করা হলো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন। শারদীয় উৎসবের মুখর হয়ে উঠেছে সবাই, মা আসবেন। তো আমরা তো দ্বারকায় থাকবো, তবে আপনারা সবাই দুর্গাপূজা উপভোগ করবেন, মায়ের কৃপা লাভ করবেন। তো সবাইকে ধন্যবাদ করি এবং আজকে এইখানে রাখি। রাধে রাধে, শুভরাত্রি।